আজকে রাত্রে এখানে থাকবো আমি। পানির আওয়াজের শব্দে ঘুমাইতেছি, জোস লাগতেছে কিন্তু। শুভ সকাল সবাইকে। সকালের কফি বানাইলাম। এটাই ছিল আজকে আমার সোলো ক্যাম্পেইন পুকুর পাড়ে। আজকে রাত্রে এখানে থাকবো আমি। এটা হচ্ছে আমার টেন্ট। কুয়াশা পড়ছে, বাট ভিতরে ঢোকে নাই। টেস্ট করলাম, টেস্ট করে যে কুয়াশা ভিজে গেছে, বাট ভিতরে ঢোকে নাই। আমি দেখলাম হচ্ছে সাইকেল, হিয়ার ইজ মাই সাইকেল। সাইকেলটা ব্যাগে রাখলাম আর কি। অর্ডার দিছি, লাইট আসতেছে, সেই জন্য এই লাইটটা আপাতত নিয়ে আসছি, যেহেতু রুমের পাশেই করতেছি আমি আপাতত আজকের মতো। ওকে, ক্লোজ করলাম। দেখি কোনো পানি আসছে কিনা। না, বাইরে সম্পূর্ণ ভিজে গেছে, এখন ভিতরে কিছু আসে নাই। আর স্লিপিং ব্যাগও আসতেছে, লাইট আসতেছে, স্লিপিং ব্যাগ, তারপরে পিলো আসতেছে। পিলো হিসেবে আজকে আমি ইউজ করবো, তেমন কিছুই নাই। ব্যাগের উপরে আমার যে হ্যামকটা আছে, হ্যামকটা ইউজ করব। আর পাশে ড্রোন, তারপরে স্টার্ন, তারপরে সকালবেলা কফি বানাই খাবো, রাত্রে খাওয়া দাওয়া শেষ আজকের মতো। আর কম্বল নিয়ে আসছি, যেহেতু স্লিপিং ব্যাগ নাই সেহেতু কম্বল আছে রুমের পাশেই যেহেতু। আর সব কিছুই ঠিকঠাক আছে অ্যাজ ইউজুয়াল। আর নিচে একটা গ্রাউন্ড শিট দিছি, যেটা আসলে ওয়াটারপ্রুফ। আর তেমন কিছুই এক্সট্রাভাবে তেমন কিছুই করা হয় না। আর এর আছে চুলা, এর আছে গ্যাস ক্যান, সব মিলে অসাম। এটা হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো আমি ক্যাম্পেইন করতেছি। পানির আওয়াজের শব্দে ঘুমাইতেছি, জোস লাগতেছে কিন্তু বিষয়টা। মনে হচ্ছে ঝর্ণা একটা শব্দ। আর এখান থেকে কিন্তু আপনার চাঁদ দেখা যাইতেছে, ওই যে চাঁদ, আর এখানে তারাও আছে, তারাও দেখা যাইতেছে। শুভ সকাল সবাইকে। চমৎকার একটা ঘুম দিলাম, আলহামদুলিল্লাহ। গুড মর্নিং এভরিওয়ান। লুক এট দ্য ওয়েদার। পানি মনে হচ্ছে অনেক প্রচণ্ড গরম, ধোঁয়া বেরোতেছে পানিতে। বাইরে একদম আপনার কি বলে কুয়াশা পড়ে একদম পুরো ভিজে গেছে। শুভ সকাল সবাইকে। হা হা হা, চমৎকার একটা ওয়েদার। সাইকেলের তো অবস্থা
কাপড় ঢাকার যে সাইকেলটা আছে সেটা হচ্ছে মোটামুটি ভালো, অতটা ভালো বললে চলা যাবে না। সব পানি পড়ছে ওর পরেই, তারপরও মনে হচ্ছে ভিজে গেছে। সকালের কফি বানাইলাম, মর্নিং কফি। সো ঘুমটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যখন ম্যাট কিনবো, তারপরে স্লিপিং ব্যাগ কিনবো, লাইট কিনবো, তখন আরও কমফোর্টেবল হবে। আর কোনো মানে অগোছালো ডিপ ছিল একটা, সব মিলাই আলহামদুলিল্লাহ ভালোভাবে পার করলাম। এখন বাজে সকাল 8টা, আমি এখন ব্যাক করবো কফিটা শেষ করার পরে ইনশাল্লাহ। ড্রোন ফ্লাই করলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফুটেজ পাওয়া গেছে। সকালের সোনালি রৌদ্র উঠে গেছে, আর ইটস টাইম টু সে গুড বাই দিস প্লেস। প্লেসটা সত্যি অসাধারণ ছিল, আমার কাছে ভালো লাগছে। অ্যান্ড অনেস্ট রিভিউ, এটা আসলে রিভিউ। যাই হোক, আর ব্যাকপ্যাক গুছাই ফেলাইছি। আসলে যেইভাবে বিছাইছেন ঠিক অপোজিটভাবেই রিভার্স করবেন জাস্ট, তাইলে আপনার হয়ে যাবে টেন্ট ভাস করা। ফ্লায়ার এটা আপনারা দিয়ে নেবেন, গরমকালে দেওয়ার দরকার নাই, বাট শীতকালে মাস্ট দিবেন। যে দেখছেন আপনার কুয়াশা পড়ছে, এই উপরে একটু ফাঁকা আছে, এই উপরে একটু ফাঁকা আছে, নাহলে এই ফাঁকা দিয়ে কিন্তু আপনার ভিতরে পানি ঢুকবে। ভিতরে কিন্তু পানি ঢুকে না। এই যে 7.5 ফিটের মতো লাগছে এটা সম্পূর্ণ ভাস টাস করতে, রেডি করতে। ফাইনালি বেঁধে ফেলাইছি। ইয়া বড় গেছে না, আসলে এটা এত বড় হবে না কখনোই। আমি এরকম ভারী কখনো জিনিস নিবও না, জাস্ট ট্রায়াল দিলাম। আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হবে, রিডিউস করবো এবং নতুন কিছু জিনিস যোগ করবো যেগুলো অনেক লাইট ওয়েট। তো এটাই ছিল আজকে আমার সোলো ক্যাম্পেইন পুকুর পাড়ে। অসাধারণ একটা প্লেস, সব মিলে ভালো একটা সময় পার করলাম এবং একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলাম। যদিও মারাইতাম পাহাড়ে আমার ফার্স্ট ক্যাম্পেইন, সেটা আসলে ফ্রেন্ডদের নিয়ে ক্যাম্পেইন। আর আজকে এক এক করলাম সম্পূর্ণ জিনিসটা, নিজের হাতে করলাম, এক্সপিরিয়েন্স করলাম। আস্তে আস্তে এই ওয়েটটা রিডিউস করবো, আস্তে আস্তে ওয়েটটা মানে বেশি হয়ে গেছে। সো থ্যাংক ইউ। জায়গাটা অনেক নিরাপদ ছিল, সেই জন্য সাইকেলটা এইভাবে রাখছিলাম।